নমস্কার বন্ধুরা, টেস্টি হতে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত। তো আজকে দাদা দিদি কেউই নেই, আমি একা। তো আজকের কি লাঞ্চ থালিতে রাখা হয়েছে সেটাই বলি, আর এটাই আজকে আমি লাঞ্চ থালিতে খাবো। তো প্রথমে ছিল সাদা ভাত, সাথে রয়েছে এটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে পুঁটি মাছ, যেটা হয় চুনো মাছ ভাজা, সাথে মসুর ডাল, আর রয়েছে এই বর্ষায় স্পেশাল, সেটা হচ্ছে তেলকই। তো এটাই আমার লাঞ্চ থালিতে আজকে রয়েছে, এগুলোই খাবো। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। অন্য দিনের মতো আজকেরও একই অনুরোধ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সিদ্ধ করা ডাল বেশ ভালোই লাগছে, মানে সাঁতাল দেওয়া নয় এটা। তো টেস্টটা খুব ভালোই।
তেলকই। এই বর্ষায় জমজমাটি একটা মেনু তেলকই। বর্ষা পড়লেই এটাই মানুষ মিস করে, মানে যেমন ইলিশ মাছ, তেলকইয়ের স্পেশাল রেসিপি হচ্ছে, সরি কইয়ের স্পেশাল রেসিপি হচ্ছে তেলকই। মানে এটা আমার মনে হয়, তোমরা কে কী পছন্দ করো জানি না, তো কমেন্ট করে জানিও অবশ্যই। লঙ্কা, এরকম সর্ষে দিয়ে তেলকই করে উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেওয়া, জাস্ট অসাধারণ লাগে। এটার রেসিপিও তোমরা ভিলেজ কুক হাউস চ্যানেলে পেয়ে যাবে, আমরা ওখানে অনেকগুলো তেলকইয়ের রেসিপি ছেড়েছি, আর এটাও তোমরা পেয়ে যাবে। আজকে যেটা খাচ্ছি এটার প্রসেস এমনিতেই খুব সহজ, মানে তেলকই রেসিপি খুবই সহজ বানানো, তো ওখান থেকে একবার চেক করে নিন যদি মনে হয়ে থাকে। লঙ্কাটা মলে নিতে বেশ ঝাল ঝাল হয়েছে, অসাধারণ টেস্ট লাগছে। ডিম হয়েছে, বর্ষাকালে মাছের ডিম আর বলতে ভালো লাগবে, মানে বলতে লাগবে না কেমন লাগে। ডিমওয়ালা কই মাছ, মায়ের হাতে বানানো এই তেলকই অসাধারণ লাগে। আমি কই মাছের এই রেসিপিটা, মানে স্পেশাল তেলকইটা খুবই পছন্দ করি। কই মাছের কাঁটা প্রচুর শক্ত, খুব ভয় লাগে আমার। এটা পুচকে মতো।
মাছের ডিম। ডিমটা খেতে অসাধারণ লাগলো। তো আজকের খাওয়া অলমোস্ট ডান, এখানেই শেষ করবো ব্লগটি। আজকের ব্লগ কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো এপিসোড নিয়ে হাজির হব। টাটা।